বিদায় দিও গো জননী মা, আবার যেন ফিরে আসি। বিদায় দিও গো জননী গো, আবার যেন ফিরে আসি। করলে যাব আমি পূজারি নগরে, করলে যাব আমি পূজারি নগরে। আশীর্বাদ করো গো জননী গো, আবার যেন ফিরে আসি। বিদায় দিও গো জননী ও, আবার যেন ফিরে আসি। এই তো তোমার কাছে আমি সবাই আনন্দ করছে, তুমি কেন হচ্ছ? আমার মালিক তুমি, এই অঞ্চলে আমার কাছে তুমি যাই যাবো। কিন্তু আজকে শুভ দিন করে বোঝায়, আজকে মায়ের চোখে জল, আমাদিকে বিদায় রাখা, তুমি কোথায় যাবো ঈশ্বর? আজ শুভ দিনে যাব আমি চলে, মুছে ফেলো আঁখি জল, বিদায় করো মোরে। ও ভাই আজ শুভ দিনে যাব আমি চলে, মুছে ফেলো আঁখি জল, বিদায় করো মোরে। নামা জননী বলি চরণ ধরে, আর কেঁদো নামা জননী বলি চরণ ধরে। আর কত কাঁদবে? আর কেঁদো নামা জননী আমি বলি চরণ ধরে। আশীর্বাদ করো গো জননী ও, আবার যেন ফিরে আসি। বিদায় দিও গো জননী ও, আবার যেন ফিরে আসি। মাগো আবার যেন ফিরে আসি, ও আবার যেন ফিরে আসি। না ওরে বিবাহ করিতে রে ভয়ে, কি বলছো? প্রাণ মরে কাঁদে। তুই যে গেলে আমার ভয়ে প্রাণ সারা নিশি কাঁদবে। যাস রে বাচ্চা, যাস রে। যেও না, যেও না রে লোকাই, উজানি নরে রে আরে ও। অবশ্যই চিন্তা হবে না।
করে আমার ছয় সন্তানকে গ্রাস করে বসেছি। আমি অবশেষে আমি তোকে জন্ম দিয়েছি, তুই যদি হারিয়ে যাস আমার জীবন যে অন্ধকার। কাঁদবে না তুমি, আমি কোথাও যাব না। হক্কা পিতার আদেশ অমান্য হয়ে যাক লঙ্ঘন পিতার আদেশ, কিন্তু মা, আমি যে মাকে হারাতে পারবো না। আমার যদি কিছু হয়ে যায়, মা যে প্রাণ ত্যাগ করবে। মা কাঁদালে যে একদিন কাঁদতে হয়, মা কাঁদানো যে ভালো নয়। যাব না, পৃথিবীর কোন শক্তি পারবে না আজ মায়ের বুক থেকে সন্তানকে আলাদা করে নিতে। আমি কোথাও যাব না। চল বাচ্চা। মাথাটা বড্ড ধরেছে মা। লখাই, আমায় তুমি ঘুম পাড়িয়ে দেবে? আমি তোকে ঘুম পাড়িয়ে দেবো বাচ্চা, চিন্তা করিস না, আমি তোকে ঘুম পাড়িয়ে দেবো। ঘুম পাড়িয়ে দাও মা। ও লখাই ঘুমিয়ে জানা রে, ও লখাই ঘুমিয়ে জানা রে। ও মানিক ঘুমানা রে, সোনা ঘুমানা রে। লখাই ঘুমিয়ে জানা রে। আর তুই আমার হিয়ার মান, অঞ্চলের ধান, তোরে ছাড়াই রে বাছা কাটে না জীবন। আর তুই আমার হিয়ার মান, জাদু বাছা ধান, তোরে ছাড়াই রে লখাই কাটে না জীবন। সোনা ঘুমিয়ে জানা রে, মায়ের কোলের মাঝে রে, তুই যে আমার হিয়ার মানিক রে। লখাই ঘুমিয়ে জানা রে। ও সোনা ঘুমানা রে, মানিক ঘুমানা রে, জাদু ঘুমানা রে, সোনা ঘুমানা। সনকা, সনকা, ও সনকা, আমি তোমার কক্ষে প্রবেশ করলাম। সনকা, এ সনকা, সনকা, ওই সনকা, কখন থেকে ডাক দিচ্ছে? হ্যাঁ? এই কি করেছো তুমি? আমি আমার লখাইকে সুন্দরভাবে আমি নিজ হস্তে সাজিয়েছিলাম, খুলে দিয়েছো তার মস্তকের টাপর, তার ঘুম পাড়িয়ে দিয়েছো কেন? তুমি জানো না আজ তার বিবাহ? আর আপনি জানেন না, কে? এতক্ষণ আমার বাচ্চাকে বিয়ে দেব বলে আমি মত দিয়েছিলাম, সকল বিধি আচরণে সমর্পণ করেছি, করেছো, কিন্তু এখন বলছি কে? আমি আমার লক্ষ্মীধরের বিবাহ দেব না। এই এই কথা তুমি বলছো?
লক্ষাইয়ের বিবাহ দেবে না? না তবে তুমি কান্নায় ভেঙে পড়েছো কেন? আমি আর বিয়ে দেবো না। এই শোনকা, এই লক্ষিন্দর আমার একা সন্তান নয়। লক্ষিন্দরের প্রতি যত অধিকার আমার রয়েছে তত তোমারও রয়েছে। তুমি চাইছো না যে লক্ষিন্দরের বিয়ে হোক? হ্যাঁ হ্যাঁ, হবে না, দেব না। সত্যি দেবেন না? না, দেবো না। দুর্গা, দুর্গা। শান্তি পেলে তো হ্যাঁ, হ্যাঁ। মুছে দাও, নয়ন জল মুছে দাও। বিয়ে তুমি না বললে বিয়ে দিতে যাই আমি, হ্যাঁ? লক্ষিন্দরের বিয়ে দেবো বলে তুমি কান্নায় ভেঙে পড়েছো, কিন্তু বলতে পারো শোনকা, বলতে পারো যে বধূমা তাকে দেখতে গিয়ে আমি করে এসেছি আশীর্বাদ, সেই বধূমা তা ছাদনা তলায় বসে রয়েছে। আমি যদি আমার লখাইকে না নিয়ে যাই তবে একে নারী হবে লগ্ন ভ্রষ্টা। তুমি কি সইতে পারবে? তবে কেন বাধা দাও? একদিকে নববধূমা বসে অপেক্ষা করে ছাত্রা মণ্ডপে, আর একদিকে মায়ের আত্মনাথ সন্তানকে বুকে নিয়ে হাহাকার করে কাঁদে। আপনি কি ভুলে গেছেন এই এই দিন আমার জীবনে একবার নয় পূর্ণতা ছয় ছয় বার এসেছিল। বরকে সাজে সজ্জিত করে এই মতোই আপনি আমার কাছে বিদায় নিতে পাঠিয়েছিলেন। আমার শ্রীধর হরিহর তিলোচর দুর্গাবর সকল পুত্র বিদায় নিয়ে একবারের জন্য প্রভাত কালে ফিরে এসে বলেনি, ও মা, মা তোমার বুকের ধন তোমার বুকে এসেছে, শুধুমাত্র ফিরে এসেছে কি জানো? মৃত্যু সন্তান আত্মনাথ। কেন কেন তুমি অতীতের কথা বারবার মনে পড়িয়ে দাও? নিষ্ঠুর নিয়তি পাথানে পৃথিবী, এই নিয়তির খেলা ঘরে কে কখন হাসে কে কখন কাঁদে নিয়তি ছাড়া কেউ বুঝে না শোনকা। আজ যদি আমার লখাইকে না নিয়ে যায় তবে কি হবে জানো? উজানি নগরে সকলে বলবে চম্পকতিশ্বর চাঁদ সৌদাগর একজন মিথ্যেবাদী, একজন প্রতারক, কথা দিয়ে কথা রাখতে পারে না। বধূমা তাকে আশীর্বাদ করে এক লগ্ন ভ্রষ্টা করে দিতে চাই সত্যি কন্যাকে। লখাই রে, বলে না বাচ্চা, মা, এই অভাগী মায়ের আঁচল এতটাই ছোট করেছে যে এই আঁচলে লুকানোর চেষ্টা করে লুকাতে পারলাম না তোকে। মাগো, আর আর খেতো না মা। আমি যাবো সত্য, কিন্তু কথা দিচ্ছি আমি ফিরে আসবো তোমার কাছে। একটি নিশির জন্য আমায় যেতে দাও না মা। বেশ বাচ্চা, তুই এই মায়ের কথা ভুলে যাবি না তো? কখনো নয়, একটি বার বিবাহ সম্পূর্ণ হলেই ছুটে আসবো মামা বলে তোমার পক্ষে। শোন বাচ্চা, বলেন মা, কর্ণপোহরে শ্রবণ করে রে আমার বাক্য। আবার কি কথা? শাশুড়ি মা যদি আসে ছাদনা মণ্ডপে বরণে করে বাড়ি ধরে, হ্যাঁ, না নিবি চন্দনে বরণ, না নিবি হলুদে বরণ, না নিবি কাজলে বরণ। সেই বরণের কারণে তোর দাদাদের হয়েছিল মরণ। না মা, আমি কথা দিচ্ছি শাশুড়ি মা যখন ভরণ করতে আসবে আমি সকল কিছু বারণ করে দেব মা। কিন্তু কিন্তু কি দিয়ে তারা আমায় বরণ করবে বলো না মা? যদি মরণ নিস বাছা, হ্যাঁ, শাশুড়ি মায়ের পবিত্র চরণ ধূলি মস্তকে ধারণ করলে সকলে বাসনা পূর্ণ হবে বাছা। আপদে বিপদের ঘটনা মস্তকের ছায়া দিয়ে দূর হবে বাছা। যা বাছা, যা। তবে তার পূর্বে মা তোমার চরণ ধুলি যে এখনো পাইনি আমি। খোকা, দাও না, একটু চরণ ধুলি দাও। শোনকা, প্রাণ ঢালা আশীর্বাদ করো। পিতামাতার আশীর্বাদ যদি সন্তানের মস্তকে থাকে সেই সন্তানের কোনোদিন অকল্যাণ হয় না শোনকা। তুমি আমার লখাইকে খুব ভালোবাসো তাই না? তবে যে হস্তে তুমি তার মুকুট খুলে দিয়েছো সুন্দরভাবে পরিয়ে দাও। আমি তোমায় কথা দিচ্ছি শোনকা, শুধু একটা নিশির জন্য তুমি আমার লখাইকে আমায় দাও। প্রভাত হলে আমার খোকার সঙ্গে পুত্রবধূ এনে দেবো তোমার আঁচলে। ওগো মায়েরা সবাই উলটনি দাও, বাছাকে আমি বিদায় করবো। জয় মা ভবানীর জয়।
আমার পুত্রের মঙ্গল কামনায় কি করবে জানো গো? অবিলম্বে ছুটে যাও মাতৃ মন্দিরে, সুন্দরভাবে মা ভবানী দেবাদিদেব মহাদেবের পূজা করো। আমি বিবাহ সম্পূর্ণ করে প্রভাত হলেই তোমার আঁচলে এনে দেব। আমার মালিককে ফিরিয়ে দিয়ে গো। কথা দিলাম সনকা। বাচ্চা মা মাতৃঋণ মুক্ত করে তুই যাচ্ছিস বিবেক করতে বাচ্চা। মায়ের আচল বলিস রে বাবা। আমরা ফিরে আসবো, কথা দিচ্ছি। কথা দিলাম সনকা, অবিলম্বে ফিরে আসবো আমরা। এই ঋণ আমি শোধ করবো মা, আমি কথা দিচ্ছি। লক্ষা